পারছেন এটা হলো সবার বড় জারটা, সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং ব্লেডটাও হলো স্টেনলেস স্টিল। সহজে এটা ট্যাপ খাওয়ার কোনো চান্স থাকে না এবং এটি মরিচাপ করার কোনো চান্স থাকে না, কারণ স্টেনলেস স্টিলে কোনো মরিচাপ করার চান্স নেই। তো এখন আমি এটার কোন জারে কী ধরনের কাজ করা হয় আমি সেই নিয়ে আলোচনা করব। তো গাইস দেখতে পাচ্ছেন যে প্রথম যে বড় জারটা আছে, এটা আপনি চাইলে জুস করতে পারেন, বিভিন্ন ফলের জুস, এবং যে মাঝারো যে জারটা আছে সেটার সাহায্যে আপনি করতে পারেন আদা, রসুন, মরিচ, পেঁয়াজ, এই ধরনের জিনিস আপনি পেস্ট করতে পারেন, ঠিক আছে। আর সবার ছোট জারটা যে আছে এটাই আপনি চাইলে ভর্তা, চাইলে চালের গুঁড়ো, এই ধরনের কিছু কাজ করতে পারেন। হ্যাঁ, আবার এই মাঝারো জারটা দিয়ে আপনি মরিচ, হলুদ, ধনিয়াও এটাও আপনি মিক্স করতে পারেন, কোনো সমস্যা নাই। আর চাইলে চাইলের গুঁড়ো করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বিভিন্ন ধরনের জিনিস আপনি এটা দিয়ে গুঁড়া করতে পারেন খুব নিমিষে। এবং এটি 3টা জারই আমি মনে করি একটি ফ্যামিলিতে খুব ভালোভাবে কাজ করতে।
গাইস এটি হলো 3টে জার। এখন আমরা মোটর সম্বন্ধে আলোচনা করব। গাইস এই জিনিসটা যে দেখতে পাচ্ছেন এটা হলো সেই মোটরের যে অংশ, একটি রোটেট, বুঝছেন? আর এইদিকে সামনের দিকটা যদি আমি দেখাই আপনাকে, দেখেন এখানে প্রথম আছে অফ, এরপরে আপনার বামের দিকে আছে হুইপ। হুইপটা হইলো আপনার যে কোনো কিছু কাজ করার আগে 30 সেকেন্ড, এটার কাজটা হলো 30 সেকেন্ড ধরে রাখলে এটা জিনিসটা গুঁড়া করে। জিনিসটা ধরেন আদা রসুন এগুলাকে গুঁড়া করার পরে আপনার লো আছে, মিডিয়াম আছে, হাই আছে। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো পাওয়ার দিয়ে আপনি করতে পারেন। প্রথম 30 সেকেন্ড অবশ্যই জিনিসটা ভাঙার জন্য এই জিনিসটা করতে হবে, তাহলে কি হয় জিনিসটা খুব তাড়াতাড়ি আপনার গুঁড়া হয়। গুঁড়া হওয়ার পরে আপনার চাইলে 1, চাইলে 2, চাইলে 3, হাই লো মিডিয়াম করতে পারেন। এবং এটির পিছনের দিকটা যদি আমি দেখাই, এখান দিয়ে একটি সুইচ দেওয়া আছে দেখেন। যদি এটি আধা ঘন্টা বা অনেকক্ষণ আপনি চালান, যদি মোটর অতিরিক্ত গরম হয় তখন এই সুইচটা থেকে ডিসকানেক্ট হয়ে যাবে এবং এটি মোটরটাকে সুরক্ষা করতে। কথা যে এটা একটি সেফটির জন্য এই সুইচটা দেওয়া হয়েছে, যদি কোনো শর্ট সার্কিট হয় এটাও মোটরটাকে রক্ষা করবে, ঠিক আছে। এবার দেখি প্লাগটা হলো একটি টুপিনের একটি প্লাগ, ঠিক আছে। এটা নিমিশে যে কোনো সকেটে ইউজ করা থাকে, ঠিক আছে। তো গাইস এখন আমি এটাকে দেখাবো এটা জারটা কীভাবে বসাইতে হয় মেশিনে। তো আমরা প্রথম জারটা নেই, গাইস দেখতে পাচ্ছেন এখানে এই একটা অ্যারো চিহ্নের মতো দেওয়া আছে, এটা সোজাসুজি বসাইতে হয়। দেখছেন কীভাবে বসলো? বসার পরে হালকা বামের দিকে ধাক্কা দিবেন, তাহলে এটা লক হয়ে যায় আর খুলবে না। তো এটা আবার খুলে আমি আপনাকে দেখাই। এই পাশে একটা অ্যারো চিহ্ন আছে, আবার ডাইনে চাপা খোলার পরে দেখেন, এই যে দেখেন জাস্ট এটা বরাবর বসানোর পরেই হালকা বামের দিকে ধাক্কা দিলেই এটা লক হয়ে যায়। এটা সোজাসুজি বসানোর পরে হালকা বামের দিকে ধাক্কা দিলেই এটা লেগে যায়, ঠিক আছে। আবার খোলার সময় ডাইনের দিকে দিয়ে উপরের দিকে টান দিলে এটা সহজে ওপেন হয়ে যায়। ঠিক এইভাবে এটিকে আপনারা খুলবেন এবং লাগানোর চেষ্টা করবেন, ওপেন এবং ক্লোজ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন বাইরের থেকে লুকটা কীরকম। তো এখন এটা তবে সিটির মোটর সম্পর্কে যদি বলি, তো এটি খুবই ভালো একটি মোটর। এটির সাথে কপার কেবল ইউজ করা হয়েছে, সহজে পুরোর কোনো চান্স নাই। এবং এটি যদি প্রাইস যদি বলি, এটি 7,400 টাকা প্রাইস। এবং সাথে যদি আপনার জিপি স্টার সিম থাকে, তাহলে আরও 5% ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আরও কিছু অপশন আছে ডিসকাউন্টের। তো গাইস এটি প্রাইসটা সময়ের পরিপ্রেক্ষিতে কম বেশি হতে পারে, ঠিক আছে। আর এটি বিক্রয় স্থান হলো বেস্ট ইলেকট্রনিক্স, উত্তর 11 নম্বর সেক্টর, বড় মসজিদের সাথে। আপনি চাইলে এখানে এসে নিয়ে যেতে পারেন, ঠিক আছে, নিজের দেখে। তো সর্বশেষ একটি কথাই বলতে চাই যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন আপনার মূল্যবান কমেন্ট, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।